You say I make you nervous, a tragedy. I'm rich. On my body rich. যদিও এটা আমাদের মহামন না, তারপরে আমাদের মহামনটাকে কিন্তু কম না। আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি। ওরে আমাকে যারা যে বাইরে গেছিল তারা এখন ব্যাক করা ধীরে ধীরে। ফাইটটা যায়, মুখটা ফাইটটা যায়। ও আমার সুস্মিতা, ও প্রিয়া, প্রিয়া তুমি কোন? গাইস আমরা লগে কিন্তু আরো সফরকারী আছেন, তারা বাড়ি ঢাকা। আমার আরো ভাই যে বইয়া বইয়া যাইরা কইরা গেছি মাইনকাট চিপা। এখন কয়জন কিন্তু পরিবারের অবস্থা ছিল সুন্দর লাগে ভাই। আমরা প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। কিভাবে ঠিক করে দিব প্রধানমন্ত্রী, আমি তো নিজেই বুঝতে পারলাম না। তো close till I get up. Time is right. আমরা গাড়িটা চালালাম, দেন আমরা এখন অন দ্য ওয়ে আছি। সিলেট টোটালি হইছে সিলেট একটা পর্যটন এলাকা। মানে সিলেট আইলে আপনারা মন আসলে এমনিতেই ইমপ্রেস হইতো ভাই আপনারা সবাই। আজকে আপনারা মাসি আব্বা সালাত নমস্কার আদব ভাই। আর সামনে আছে আমরা জীবন ভাই। আর সালাত ভাই মোহাম্মদ মুজাম্মিল ভাই। সবাই এখন আমরা রাস্তার মধ্যে আসলে ঠিক গেছি, কারণ রাস্তার মধ্যে অনেক পেয়ে অবস্থা খুব বেশি ভালো লাগে। আয়ো কষ্ট করে চেষ্টা করবো। আমরা জীবন ভাই খুব মজার মানুষ। জীবন ভাই কিছু ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আচ্ছা তাই না আসির মানে বুঝা রাখি তাই না খুশিতে আজিতে ফ্লেভার অনেক নাই। জীবন ভাই এখন একটা টিকেটই কাটা চেষ্টা করবো। আপনারা আমরা এখন আইছি প্রায় পাশাপাশি। আর আমরা এখন বর্তমানে সিএনজি থাকি নামবো, দেন আমরা ভাই তো ব্লগটা উপভোগ করো। হিপি ফুরে খুব মজা হইব, চিল হইব, এনজয় হইব। আমরা সবাই শ্রদ্ধাও বড় ভাই তাই বাইক লিয়ে আইছিল আগে আমরা তারপরে আমরা খুশি আছি, আমরা তো আইছি, আমরা বেজান নাই হচ্ছে। শ্রদ্ধাও বড় ভাই তাই লগে বাইক কোলাটলি করিলাম। আমরা লগে তা হোক আর ব্লগটা উপভোগ করবা ইনশাল্লাহ। একটা ভালো একটা ব্লগ জীবন ভাই লাগে অবশ্য আগে একটা কোলাগুলি হয়ে গেছে, তারপরেও নিজের কোলাগুলি করে ততই মজা লাগে। আর আপনারা আমরা সাথে থাকবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। আর ইনশাল্লাহ ভালো একটা ব্লগ দেওয়ার চেষ্টা করবো, সাথে থাকবা। আর আইছি খুব বেশি দূর হই না, আমরা এখন আপনার আজকের বাড়ি আইছি, তাইনের বাড়িতে আইছি। তাইনের বাড়ি খাওয়া দাওয়া করবো, চিল হইব, তারপরে আমরা যাওয়ার উদ্দেশ্যে সেখানে যাইব। আমরা আজকের বাড়ি খাওয়া দাওয়া করলাম, আর আটিয়া যাওয়া লাগবে এখান থেকে। দেখি গাড়ি যাওয়ার কোনো সিস্টেম আছে? আমরা খানা পিনা লইরাম, বিকজ ওখানে যায় খিদাও লাগছে।
টায়ার্ড, অনেক ক্লান্ত হয়ে গেছি। আর এটা টাঙ্গাইয়া আমরা শিখন ভাই আছে না আমার ছায়া দেওয়ার লাগে অবশ্যই। আর থ্যাংকস টু শিখন ভাই আমার ছাতা টাঙ্গাইয়া ছাতা দিতে নেওয়ার লাগে। আর প্রায় আধা ঘন্টা আটলাম, দেন এখন নাকি কত সময় লাগবে? আর 1.5-2 ঘন্টা লাগবো। 2 ঘন্টা লাগবে, 1.5 ঘন্টা লাগলে হইল নি। আরো বলে আটা লাগবো আর কি। সো গাইস আসলে ফিলিংসটা অন্যরকম লাগে, চারিদিকে সবুজ চা বাগান আর দুটি পাতা একটি করে দেশ সিলেট, আপনারা তো অবশ্যই জানেন। আর আসলে অনেক ভালো লাগে গিয়া, যতই কষ্ট হোক আর কি, অনেক গরম রোদ, অনেক রোদ আকাশ, তারপরেও লাগে। আর দেখতেই পারেন আপনারা চারিদিকে শুধু সবুজ চা বাগান আর চা বাগান। আর এখানে আমরা সিলেটে কয় দুটি পাতা একটি করে দেশ সিলেট। আমার ডাইন পাশে আছেন আমরা আসল ভাই, তাইনো খুবই ক্লান্ত, দেখা তাইনোর অবস্থা একেবারে সিরিয়াস। আমরা শিয়া ভাই খুব মজার মানুষ, কারণ শিখন ভাই স্যার আমার কোনো গতি নাই, কোনো মজা নাই, কোনো এনজয় নাই। শিখন ভাই স্যার কেমন লাগে তোমার? সেই লাগে আজকে মনে প্রথম যারা না এটা। আচ্ছা প্রথম খাই যারা আমি বা প্রথম আমি যারা শিখন ভাই প্রথম যাইরা, আমরা রাসেল ভাই প্রথম যাইরা, আমি আর আমরা রাসেল ভাই প্রথম যাইরা, শিবব ভাই প্রথম যাইরা, আর আমি অবশ্যই প্রথম। জাঙ্গি মনে আরো তো নাম আছে তো এলিয়েন আমরা এলিয়েন ভাই একমাত্র মোটু পাগলু তাইনের কথা কইছি না আসলে। আমি তো সরবার আইছি তো এলেই করায় না, আমরা সব থেকে সিনিয়র আর কি, বয়স বেশি। ব্লগটা তো আপনারা অবশ্যই দেখবা আর সাথে থাকবা। আর পুরা আমার লেক জলপ্রপাত যেটা পুরাটা দেখানোর চেষ্টা করুন। লাইক কমেন্ট এবং শেয়ার তো অবশ্যই করবা, আর সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা যদি ভালো লাগে ব্লগগুলো। আর ইনশাল্লাহ আমার বিগত দুইটা ব্লগ করছি, ব্লগগুলো ভালো না একদম, খুবই খেত। আর এগুলো দেখার মতো না, দেখার চেষ্টা করবা না। আর ইনশাল্লাহ সামনে দিয়ে এটা 3 নম্বর ব্লগ, আর সামনে দিয়ে আর কয়েকটা ব্লগ করার চেষ্টা করবো সুন্দর সুন্দর জায়গা, যদি সময় পাই উঠি। আর ঠিকমতো সময়ও পাই না, বিকজ পড়াশোনা, স্টাডি অ্যান্ড জব সব কিছু মিলে একটা বিজি লাইফ। আর ইনশাল্লাহ সামনে দিয়ে কোনো জায়গায় ব্লগ করার চেষ্টা করবো। আর আসলে অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেক রাস্তা হাঁটতে আর পাহাড়ি রাস্তাগুলো এদিকে গাড়িও হয় না, তারপরেও ভালো লাগে, কারণ সারা রাস্তা তারা অনেক এন্টারটেনমেন্ট দেয় লাগে। পরিবেশটা আসলেও অনেক সুন্দর, মানে মনোমুগ্ধকর, অনেক সুন্দর, দৃষ্টি আকর্ষণ করার মতোই জায়গা। सोचता हूँ कि वो कितने मासूम थे, सोचता हूँ कि वो कितने मासूम थे, क्या से क्या हो गए देखते देखते। सोचता हूँ कि वो कितने मासूम थे, सोचता हूँ कि वो कितने मासूम थे, क्या से क्या हो गए देखते देखते। सोचता हूँ कि वो कितने मासूम थे, सोचता हूँ कि वो कितने मासूम थे, क्या से क्या हो गए देखते देखते। मैंने पत्थर से जिनको बनाया सनम, मैंने पत्थर से जिनको बनाया सनम, वो खुदा हो गए देखते देखते। सोचता हूँ कि वो कितने मासूम थे, क्या से क्या हो गए देखते देखते। সব শেষে লাঠি লুটা লইয়া রাস্তা দিকে আটলাম। রাস্তার অবস্থা খুবই খারাপ, শর্টফট করে আটা লাগে, আর সবে কাপড় চোপড় সব খুলে লাইছে। সো গাইজ আসলো প্রায় 2-3 ঘন্টা জার্নি করার পর এত দূর আইছি। দেন এখানে আসলে লাঠি নিয়ে আটা লাগে, যদি আমরা বয়স হাত পক্ষে শক্তি আছে, তারপর লাঠি নিয়ে আটা লাগে বুড়া মানুষের লাগান। রাস্তার অবস্থাটাই এমন, মানে যারা অ্যাডভেঞ্চার করতে পছন্দ করেন তারা আসলে এই জায়গা ঘুরতে আসবেন। আসলে জায়গাটা অনেক সুন্দর, চমৎকার। আসলে বেশি কিন্তু কষ্ট নাই, কিন্তু পানি খাওয়া লাগে অতিরিক্ত। আমরা কয়জন আছি? প্রায় 8-10 জন আছি, আমরা অবশ্য কম নাই। আর কাপড় চোপড় খুলিয়া সব খুলিয়া শর্ট প্যান্ট পরে আটা লাগবো। ইভেন পাওয়া জুতা পরাও যাইতো না, কারণ হচ্ছে রাস্তাগুলো এইরকম অনেক আঁকা বাঁকা পাহাড়ি এলাকা। আমার কথা বুঝতে আসলে অনেকের যদি সমস্যা হয়, কারণ হচ্ছে যে আমরা সিলেটি, আর সিলেটের কথাবার্তা এরকম আপনারা জানেন, বুঝতে যদিও একটা সমস্যা হইব, তারপরেও একটু কষ্ট করে বুঝিলেন। আমরা নিচের রাস্তা দেখেন, খুব ভয়ঙ্কর রাস্তা। অবশ্যই যাওয়া যাইতো না, কারণ ব্রিজটা খুব বেশি বড় আর খুব বেশি মজবুত, অনেক উন্নত। আমরা এখন কোন জঙ্গলে আছি? যদিও এটা আমাজন মহাবন না, তারপরে আমাজন মহাবন থেকে কিন্তু কম না। সীমন ভাই উঠতে পারবানি? রাস্তা রাস্তা তো আসলে ভয়ঙ্কর রাস্তা। ওই মুরাদ ভাই আর কতক্ষণ আটা লাগবো? আমরা 1 ঘন্টা পরে আল্লাহ রে, আর বলে 1 ঘন্টা আটা লাগবো। আর গামকে অনেক গাম বাইর, বিকজ আকাশে অনেক রোদ। ট্রাভেলিংটা আসলে অনেক ভালো লাগে। আর দেখতে পারা আপনারা পাহাড়ের ভিতরে ভিতরে আটি যাইলাম। সো গাইস বোরিং লাগি যার আসলে একটা গান হয়ে যাওক না কেটা।
সুরমা গাঙ্গর ফারো বাড়ি শাহজালালের উত্তর সুরি দেশ বিদেশে বেটাগিরি আমরা হকল সিলেটি তারপরে আসলে সিলেটের কমলার বাগান তারপরে আরেকটা ভয়ঙ্কর জায়গা দেখছি আসলে এই জায়গাটাও অনেক ভয়ঙ্কর আমার তুমি ওখানে থাকো আসলে যাইতাম কি আমরা সাইড বাই গিয়া ঠিকই গেছেন দেখলাম রাস্তায় ছিলাম কি লাগি তো গাইস আসলে ডিসকভারি চ্যানেল মনে করে উপভোগ করিলাম ফাইটা যায় মুখটা ফাইটা যায় মুখটা ফাইটা যায় বন্ধু যখন বউলাই আমার বাড়ির সামনে দিয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা ফাইটা যায় মুখটা ফাইটা যায় আচ্ছা এখন ক্লান্ত হয়ে গেছো গাইস ইন্ট্রোডিউস করাই দিই আলোচনার লগে তাই আমরা সঙ্গে সাথী সফর সঙ্গী হয়ে গেছেন আপনার নাম কি তো ভাই শ্রীকান্ত আমরা বড় ভাই শ্রীকান্ত আমরা লগে আছে দেন তাই অনেক সুন্দর করি মানে বাংলাদেশের ফিউচার শিল্পী ধরা যায় ফিউচার শিল্পী মানে তোমার কোন শিল্পীরে ভালো লাগে আমার সবচেয়ে বেশি প্রিয় হইলো আসিফ গান কইবা আসিফের একটা গান অর্ধেক হয়তো কইবু ও আমার সুস্মিতা সে কথা কেন রাখনি প্রশ্ন আমার কেন ভালোবাসনি তোমাকে ভালোবেসে এ কথা কেন বুঝনি খুব ভালো লাগে খুব আনন্দ লাগে সব থেকে তুমি ডিফারেন্ট দেখলাম আমার খুব আনন্দ লাগে তো গরমে কামি করে সবাই এ পর্যন্ত ভালো থাকুন ভাই সুস্থ থাকুন বিকজ আমরা পিছনে আমরা গেছে তো গাইজ আমরা বড় ভাই আরেকটা গান করে শোনাইবা তাই চমৎকার কণ্ঠ ফিউচার শিল্পী ও প্রিয়া তুমি কোথায় ও প্রিয়া তুমি কোথায় বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ আসে চোখের নদীতে হাত ধরে চলে গেছো দূরে পারি না তোমায় ভুলে যেতে ও প্রিয়া তুমি কোথায় ও প্রিয়া তুমি কোথায় ক্লান্ত অনেক জায়গা আসছি প্রায় 2 থেকে 2.5 ঘন্টা হাঁটলি 2.5 ঘন্টা আধা ঘন্টা করে রাস্তা আধা ঘন্টা শেষ না এখনো কিন্তু 1.5-2 ঘন্টা বাকি রয়েছে যারা আগে গেছে এখন ব্যাক করে তারা পাইছি জিগাইরাম আর কি আমরা সব ক্লান্ত খুবই ক্লান্ত আর কত সময় লাগবে ইন্ডিয়াতে 10 মিনিট সামনে হাম্মাম দেন এট লাস্ট আমরা নির্দিষ্ট একটা উদ্দেশ্য নিয়ে পৌঁছাতে পারছি খুব ভয়ঙ্কর রাস্তা আল্লাহ রে দেখতে পারবো তারা পরিচয়টা আসলা কষ্ট করি ব্লগটা আপনারা দেখানোর চেষ্টা করলাম আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা লাইক শেয়ার এবং কমেন্ট করবা সামনে কষ্ট করি দেখাই ব্লগটা আমার কষ্টটা একটু সার্থক করুক তো ভয়ঙ্কর রাস্তার মাঝে কিন্তু তারা সেলফি তোলার চেষ্টা করবে গাইজ আমি কোন গাথা আছি দেখো আর আমার আরো ভাই যে বইয়া যাইরা
সো গাইস আমরা কই আছি এখন এই জায়গাটার নাম কিটা তো গাইস আমরা এখন এই জায়গাতেই আছি যে জায়গাটার নাম সাধারণত হাম্মামের নিচ মানে হাম্মামের পানিগুলো সাধারণত এই রাস্তা দিয়ে যায় Smelling like Versace rich, Dizzy and Beyonce rich. I'm rich, I'm rich, I'm rich. Diamonds on my body rich, smelling like Versace rich, Dizzy and Beyonce rich. I'm rich, I'm rich, I'm rich. I'm rich, I'm rich. তোমার আসলে কষ্ট হয়নি কষ্ট হন না তবে একটু মানে হঠাৎ একটু মানে হয়ে যায় ঠান্ডা লাগে যায় সব মিলে ভালোই তো লাগে সব ভালো না লাগে বোরিং বোরিং কাটে খুব আনন্দ লাগে ভাই কিন্তু লাঠিটা কিন্তু এখানে আইলে লাগবো চলো বাবা ভাই কিন্তু আমার মাইলে তুমি এখন পর্যন্ত লাগবো মিস নাই No, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on we'll go. দুর্ঘটনার সম্ভাবনা বাড়িতে যায় প্রথম বাড়ি করে যায়নি ভাই আপনার বাড়িতে ওই তো বাটলা আর তো আমি চিনি রাতে যা তারপরে করে স্বাগতম from Dhaka ভাই ঢাকা থেকে মানুষ আসছেন আসলে আমরা গর্ব লাগে কারণ মনে করি ঢাকা থেকে মানুষ ঢাকা থেকে আপনি আসছেন ভাই কি করুন আমি ব্যাংকে যাচ্ছি আরক পার্টি কিন্তু আছেন তারা কিন্তু প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই প্রধানমন্ত্রীর কাছে আমরা বড় ভাই প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই না রাস্তাটা আমাদের অবস্থা এই রাস্তাটা কিভাবে ঠিক করে দিব প্রধানমন্ত্রী আমি তো নিজেই বুঝতে পারলাম না আচ্ছি মনে হইল জন্না ফাঙ্গে ডাকেন গাইস লেটস সারপ্রাইজ এটা বড় ধরনের একটা সারপ্রাইজ দিলাম কারণ তখন দুই থেকে 3-4 ঘন্টা ট্রাভেলিং করার পরে আটাআটি করার পরে এট লাস্ট আমরা মূল উদ্দেশ্য জায়গাটা জায়গা পৌঁছেছিলাম পারছি তো সারপ্রাইজ আপনারা দেখতেই পারা পিছিয়ে হাম জলপ্রপাত আর সবাই কিন্তু সেলফি না লাগি ব্যস্ত খুব আনন্দ লাগে मेरे रश के कमर तूने पहली नजर जब नजर से मिलाई मजा आ गया मेरे रश के कमर तूने पहली नजर जब नजर से मिलाई मजा आ गया मेरे रश के कमर तूने पहली नजर जब नजर से मिलाई मजा आ गया जब नजर से मिलाई मजा आ गया बरकती गिर गई काम ही कर गई बरकती गिर गई काम ही कर गई आग ऐसी लगाई मजा आ गया मेरे रश के कमर तूने पहली नजर जब नजर से मिलाई मजा आ गया बेहिजाबाना वो सामने आ गए बेहिजाबाना वो सामने आ गए और जवानी जवानी से टकरा गई और जवानी से टकरा गई आँखों की लड़ी यूं मेरी आँख से आँखों की लड़ी यूं मेरी आँख से देख कर ये लड़ाई मजा आ गया मेरे रश के कमर तूने पहली नजर जब नजर से
मिला ही मजा आ गया जाम में घोल कर हुस्न की मस्तियाँ जाम में घोल कर हुस्न की मस्तियाँ चांदनी मुस्कुराई मजा आ गया चांदनी मुस्कुराई मजा आ गया चांद के साए में मेरी साखियाँ चांद के साए में मेरी साखियाँ तूने ऐसे मिलाई मजा आ गया मेरे रश के कमर तूने पहली नजर जब नजर से मिलाई मजा তো গাইস আবার ফাইজ আমরা আবার লাগি ক্যামেরা নিয়া দেন ঠান্ডা ঠান্ডা লাগে অনেক বিকজ ঠান্ডা অনেক ঠান্ডা আবহাওয়া অনেক ঠান্ডা আর অনেক দূর আগাড়ি বই লাগছিল আর এখন আসলে আর অনেক এক্সাইটেড হিপ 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 পানি খুব তেজ তো পুরো ব্লগটা আপনারা উপভোগ করুকা আর এখন আর দেখাইবার মতো কিছুই নাই তো যখন শেষ পুরা করি যাই মুগা কারণ এখন যদি রাস্তা না দিই তাহলে কিন্তু করে দিয়ে যাইতে একটু সময় করে আইছি দেন এখনই খোয়া দেওয়া লাগবে তো সবশেষে একটাই কথা হামাম জলপ্রপাত দুইটা এইটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা আর আপনারা এইখানে আইবা ঘোরাঘুরি করবা সবশেষে যেটা করার মতো একটা অবস্থা জানাইলেই সবর খেয়ে কোন অবস্থায় আসেন আমরা সম্ভবত আমরা রাসেল বাইরেই ধরি ক্যামেরার সামনে তাই কিন্তু এখানে কুকুরুকু হয়ে গেছে ঠান্ডা লাগিয়া অবস্থা শেষ খুবই টায়ার্ড আর এই আমরা শিমন ভাই তাই কিন্তু শীতে কনকনারা তো গাইজ সব মিলে অনেক এনজয় করলাম অনেক কষ্টও করছি অবশ্যই দেখতে পারা সত্যন করে যাইলাম আর ফায়ার অবস্থা এখন খালি ফায়ার যাইলাম এখন কয়টা বাজে বিকাল অলমোস্ট 4টা বাজে কিন্তু তারপরে দেখুন যে আকাশে কিন্তু মেঘ নাই ঠান্ডা কিন্তু এই রাস্তা আটকে যাওয়ার বেলায় যে একটু গরম লাগে প্রচণ্ড গরম আর প্রচণ্ড খুব বোরিং লাগে গামি একের অবস্থা শেষ আমরা কুটুম বাড়ি যাইমো যাওয়ার পরে মানে এই অবস্থায় তো আর বাড়ি যাওয়া যায় না শর্ট প্যান্ট পরিয়া আর গাম অবস্থা করে আমার হোল লাইফে এত কষ্ট আমার লাইফে মনে হয় এত কষ্ট আমি আর কোনদিন করছি শিফন ভাই আল্লাহ সব মিলে কত হয়েছে এই যে আমার জলপ্রপাত যেটা আছে এটা আসলে অনেক সুন্দর কিন্তু দেখার মতো জায়গা কিন্তু যাওয়াটা অনেক কষ্ট না যাতায়াত ব্যবস্থাটা অনেক অনুন্নত এদিকে যাইতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে আর প্রায় 15 থেকে 20 কিলো সব মিলিয়ে অনেক দূর আর যারা দূরে থেকে আইবা তারা আসলে অনেক সময় হাতে নিয়ে আইবা সকাল বাইরে আইবা জায়গাটা আসলে দেখার মতো উপভোগ করার মতো কিন্তু রাস্তাগুলো আসলে অনেক রাস্তা আর এই রাস্তাগুলো অবস্থা এত বাজে যে একবার যে আইব ফার্স্ট টাইম যে আইব সেকেন্ড টাইম আর আবার চিন্তাধারা করতো না তা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবো আমার চ্যানেল এ পর্যন্তই সো ভালো থাকুন সুস্থ থাকুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো আর ব্লগটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাইবা যে আমার জলপ্রপাত আপনাদের কেমন লাগলো যদি ভালো লাগে থাকে তা কমেন্ট করবা এন্ড দেন যদি খারাপ লাগে তারপরে কমেন্ট করবা যে না জায়গাটা সুন্দর হয় নাই পছন্দ হয় না এই ব্লগটা আর এটা আমার 3 নাম্বার ব্লগ আর আগের 2টা ব্লগ আছে খুবই দেখার মতো না এগুলো আসলে দেখার চেষ্টা করবা না আর এই ব্লগটা কেমন হয়েছে সেটা জানাইবা আমারে আর আই হোপ ব্লগটা আপনারা উপভোগ করবা বিকজ অনেক কষ্ট করে ব্লগটা করছি সো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন Spelling like Versace rich, Dizzy and Beyonce rich. I'm rich. Got me on my body rich. If you like our videos, So please like, comment, share and subscribe.